হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার গ্রামের বাড়ি কুষ্টিয়াতে যাচ্ছি। আর যেতে যেতে আমার ট্রেনের জার্নি আপনাদেরকে শেয়ার করব এবং দেখাবো ট্রেন থেকে পদ্মা সেতুর বাইরের দৃশ্য ও বাংলাদেশ রেলওয়ের গতিদানব হওয়ার বাস্তব প্রমাণ। আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আমার সাথে আমার ছোট ফুপ্পি ও আমার 2 কাজিন আছে। আমরা সবাই শীতের ছুটিতে বাড়ি যাচ্ছি। প্ল্যাটফর্মে প্রবেশের পূর্বেই ওয়াল ডিসপ্লে স্ক্রিনে দেখলাম সুন্দরবন এক্সপ্রেস 7 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো এবং ছাড়ার সময় 8:15। এই সুন্দরবন এক্সপ্রেস বুধবার বাদে সপ্তাহে 6 দিন ঢাকা থেকে খুলনা পর্যন্ত চলাচল করে। হাঁটতে হাঁটতে 6 নম্বর বগির দিকে যাচ্ছিলাম। সবাই তাদের নির্ধারিত টিকিটের বগির উদ্দেশ্যে খুব দ্রুত যাচ্ছে, কারণ ট্রেন একদম সঠিক সময়েই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক 8:15 এর সময়ই ছেড়েছে। 1 মিনিটও দেরি করেনি। এই সুন্দরবন এক্সপ্রেস 7 নম্বর প্ল্যাটফর্মে এসে থামে। শুধুমাত্র যে সুন্দরবন এক্সপ্রেস থামে ব্যাপারটা এমন না। দক্ষিণবঙ্গ থেকে পদ্মা সেতু হয়ে যেই ট্রেনই আসে, সেই ট্রেনই এই 7 নম্বর প্ল্যাটফর্মে থামে। কারণ পদ্মা সেতু থেকে আসা ট্রেনের প্ল্যাটফর্ম এই একটাই এবং এই লাইনটা নতুন হয়েছে। স্টেশন পার করতে দেখা যায় অনেকগুলো কন্টেইনার রাখা। এই কন্টেইনারগুলো পোর্ট থেকে এখানে আসে। আপনারা তো দেখছেন ট্রেন এত আস্তে চলছে, কিন্তু বাংলাদেশের ট্রেন এখন সত্যিকার অর্থে গতিদানব হয়ে উঠেছে। ঢাকা মাও এক্সপ্রেসওয়েতে চলাচলকারী এনা বাসকে নিমিষেই ওভারটেক করে ফেলল। আমরা অনেকেই জানি এনা বাস কোম্পানি কেমন স্পিডে তাদের বাসগুলো চালায়। ঢাকা মাও এক্সপ্রেসওয়েতে যে কোনো বাসের গতি থাকে মিনিমাম 80+। সেক্ষেত্রে ধরে নেওয়া যেতেই পারে পরিবহন বাসের গতি থাকবে 100। সুতরাং বলা যায় ট্রেনের গতি ছিল 100 এরও বেশি। আমরা অন্য দেশ থেকে আর কোনোভাবেই পিছিয়ে নেই। বাংলাদেশের সবথেকে দীর্ঘতম সেতু আমাদের স্বপ্নের পদ্মা সেতু। স্বপ্নের পদ্মা সেতু বলার কারণ আছে। পদ্মা বিশ্বের 3য় খরস্রোতা নদী এবং এই নদীর উপরে সেতু বানানোটা অনেকটা চ্যালেঞ্জিং একটা বিষয়। সেই অসম্ভবকেই আমরা সম্ভব করেছি। এই পদ্মা সেতুর কারণে আমাদের দেশের দক্ষিণ পশ্চিমবঙ্গের মানুষের রাজধানী ঢাকার সাথে যোগাযোগ করতে অনেক সহজ হয়েছে। মাত্র 4 ঘন্টায় আমি ঢাকা থেকে কুষ্টিয়া যেতে পারবো, এটা ছিল অকল্পনীয়। এই পদ্মা সেতুতে প্রথম বাণিজ্যিকভাবে রেল চালু হয় 1 ডিসেম্বর 2023। পদ্মা সেতুর উপর দিয়ে যাওয়ার সময় স্বাভাবিকের থেকে অনেক বেশি জোরে শব্দ হয়। সেতুটির দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। 72 ফুট প্রস্থের এই সেতুর নিচতলায় রয়েছে রেল লাইন এবং উপরের তলায় রয়েছে 4 লেন বিশিষ্ট রাস্তা। আমরা দেখতে দেখতে শরীয়তপুরের জাজিরা প্রান্তে চলে এসেছি। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায়। 56,000 বর্গমাইলের এই দেশটি যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক মিউজিয়াম। সবুজ শ্যামল প্রকৃতির জন্য এর প্রশংসা যুগ যুগ ধরে কবিদের বাণীতে উচ্চারিত হয়েছে। আর আপনি এই প্রাকৃতিক সৌন্দর্য সবথেকে বেশি উপভোগ করতে পারবেন ট্রেনে যাওয়ার সময়। আমার প্রাণের শহর কুষ্টিয়াতে পৌঁছে গেছি। ট্রেন স্টেশনে বেশি সময় না থামার কারণে তাড়াহুড়ো করে নামতে হয়। এজন্য তখনের কোনো ভিডিও করতে পারিনি। আমি কুষ্টিয়ার বাতাসে কেমন যেন একটি শান্তি অনুভব করি। শহরের প্রতিটি জায়গায় নিজের পদচারণা অনুভব করি। ও কুষ্টিয়াতে যেহেতু এসেছি, অবশ্যই আপনাদের শিলাইদহ কুঠিবাড়িতে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই তো আমার ছোট বোন আমাদের দেখে দৌড়ে আসছে। খোদা হাফেজ।